সুন্দরবন যাত্রার প্রথম দিন আমরা যাচ্ছি গদখালিঘাট ফেরি থেকে পাখিরালয়ের দিকে। পুরো যাত্রাপথটি একটু সময় সাপেক্ষ, নদী বহুল এলাকা। তো যতটা পেরেছি নিসর্গের উপরেই এই ভিডিওটা করার চেষ্টা করেছি। জীবনে আমরা নানান প্রান্তে অবস্থান করছি, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা এটাই বলতে পারি যে ভ্রমণের একটা আলাদা মাধুর্য আছে, এবং সেই মাধুর্যের বিচারে সুন্দরবন ভ্রমণ একটি নিশ্চয়ই নতুন উপলব্ধি। অনেক কিছুই দেখেছি, আস্তে আস্তে সেগুলো নানান পর্যায়ে ভিডিওগুলো করার চেষ্টা করব। বিশেষ করে আমার ভালো লেগেছে সেটা হচ্ছে শর্ট ভিডিওগুলো বেশ জনপ্রিয় হয়েছে, কিছু সাবস্ক্রাইবারও পেয়েছি। যদিও আপনারা দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবার খুবই অল্প। তো যাই হোক, আমি লাইক বা সাবস্ক্রাইবারের জন্য ভিডিও করি না, আনন্দের জন্যই করি, এটা আমার ব্যক্তিগত শখ। তো এই দীর্ঘ ভিডিওটা যদি একটু সময় করে দেখা যায় হয়তো ভালোই লাগবে। আর এর বেশি আমার কিছু বলার নেই। এই যাত্রাপথটি যাতে একটু ক্লান্তিতে কাটানো যায়, আমার নিজের গলায় রবীন্দ্রসঙ্গীত ততক্ষণই করছি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। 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 আমি চঞ্চল হে, দিন চলে যায় এসো, আমি আনমনে তারি আশা চেয়ে থাকি বাতায়নে। ওগো প্রাণে মনে আমি যে তাহা পরশ পাবার প্রয়াসী। আমি সুদূরের পিয়াসী। আমি চঞ্চল হে, ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি। মোর ডানা আছি এক ঠাই, সে কথা যে যাই পাশরি। আমি চঞ্চল হে, আমি মোনাহে এ শুধু আমি উদাসী। রৌদ্র মাখানো অলস বেলা, তরু মর মরে ছায়ার খেলা। কি মূরতি তব নীলাকাশে, নয়নে উঠে গো আভাসী।
হে শুধু আমি উদাসী, ওগো শুধু বিপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, কক্ষে আমার রুদ্ধ দুয়ার, সে কথা যে যাই পাশরি। আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসী। সত্যি বলতে কি, এই নদীর উপরে এই যে ভ্রমণ, নদী পথ ভ্রমণ, এতে শুধুই বারবার আমার রবীন্দ্রনাথকে মনে পড়ছে। বিশেষ করে রবীন্দ্রনাথের দুটি বিখ্যাত কবিতা, যেমন সোনার তরী, আর ওই সোনার তরী কাব্যগ্রন্থেরই নিরুদ্দেশ যাত্রা করে থাকে। এই দীর্ঘ ভিডিওতে আমার মনে হচ্ছে কবিতা দুটি নিজের মতো করে যদি একটু বলার চেষ্টা করি, একটু স্মৃতি দর্পণ হয়ে যায়। শোনাই যাক সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খর বর্ষা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, গান গেয়ে তরিবে কে আসে পারে। দেখে যেন মনে হয় চিনিও পারে, ভরা পালে চলে যায় ও নদীকে নাহি চাই। ঢেউগুলি নিরুপায় ভাগে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে ধরে বিধরে। এখন আমারে লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ পবন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। পরের কবিতাটি নিরুদ্দেশ যাত্রা। এটিও সোনার তরী কাব্যগ্রন্থের একটি কবিতা। আর কত দূরে নিয়ে যাবে মোরে এ সুন্দরী, বলো কোন পার ঘিরিবে তোমার সোনার তরী। যখনই শুধাই ও বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে, নীরবে দেখাও অঙ্গুলি তুলি। অকুল সিন্ধু উঠিছে আকুলি, দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে। কি আছে কোথায় চলেছি কিসের অন্বেষণে, বলো দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা। ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা, ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বরতল। দিকবধূ
যেন ছল ছল আখি অশ্রু জলে। আছে কি হোথায়, আছে কি আলো, আছে কি হোথায় আলোই তোমার উর্মি মুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণ তলে। তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে, কথা না বলে। হু হু করে বায়ু ফেলেছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোন দিকে চেয়ে নাহি হেরিতীর। অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন, তারই পরে ভাসে তরণী হিরণ, তারই পরে পরে সন্ধ্যা কিরণ। তারই মাঝে বসি এ নীরব হাসি, হাসিছ কেন? আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। যখন প্রথম ডেকেছিলে তুমি, কে যাবে সাথে? চাহিনু বারেক নয়নে তোমার, তোমার নয়নে নবীন প্রাতে। দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর। চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে। তরিতে উঠিয়া সুধানু তখন, আছে কি হোথায় নবীন জীবন? আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে? মুখপানে চেয়ে হাসিলে কেবল, কথা না বলে।